হ্যালো ফ্রেন্ডস, আজকাল বাংলাদেশ সার্ভারে একটা সমস্যা হইতেছে, যেটা পাবজিতে আমরা টিমমেটের কথা শুনতে পারতেছি না, কারো কথা শোনা যাইতেছে না। এটা খেয়েছে, তো জানি না কি হয়েছে পাবজির। কিন্তু আপনি কথা শোনার জন্য আপনি একটি অ্যাপ ইউজ করতে পারেন, যে এর মাধ্যমে আপনি আপনার টিমমেটের কথা শুনতে পারবেন। তো ডিসকর্ড অ্যাপটি আপনি যে কোনো প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন, যেখান থেকে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারবেন। ডিসক্রিপশন লিংক দেওয়া আছে, আপনারা নামিয়ে নিতে পারেন ওখান থেকে। তো ডিসকর্ড অ্যাপটি নামানোর পর আপনারা ডিসকর্ডে ঢুকবেন। ডিসকর্ডে ঢোকার পর আপনার এখানে আমার তো অবশ্যই করা আছে, সাইন ইন করা আছে। আপনার সাইন ইন করার পর যা করবেন, আপনারা উপরে দেখছেন তিনটি দাগ দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিচে চিহ্ন দেওয়া আছে, তো প্লাসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন ক্রিয়েট এ সার্ভারে আপনি একটি গ্রুপ খুলে নেবেন। গ্রুপের মাধ্যমে আপনি অ্যাড পাঠিয়ে দেবেন, সবাই অ্যাকসেপ্ট করবে, এখান থেকে আপনারা কথা বলতে পারবেন। তো আপনি ক্রিয়েট করলেন, এখানে যে কোনো আপনার আপলোড একটা ছবি দিতে পারেন। তো আমি দিলাম না। তো সার্ভার আপনি আমি ইন্ডিয়া দিলাম, তো আপনার যেটা মতো দিতে পারেন, সমস্যা নাই। আর এখান থেকে আপনার নাম দিতে পারেন সার্ভারে। যেমন আমি আমার নাম দিয়ে দিতেছি REJON রিজন। তো খুলে গেল। খুলে দেওয়ার পর এখান থেকে আপনি শেয়ার লিঙ্ক দিতে পারেন। এই শেয়ার লিঙ্ক মেসেঞ্জার দিতে পারবেন, এখান থেকে যাকে দেবেন চলে যাবে। যেমন আমি দিয়ে দিলাম। তো এখন আপনার টিম ফ্রেন্ড যে যাকে দিলেন, ও কিভাবে এখানে কানেক্ট হবে? তো ও মেসেঞ্জার ঢুকে পড়বে। ঢোকার পর ডিসকর্ড, যেমন এমন ছিল, যেমন এই ক্লিক করলাম, ডিসকর্ড অ্যাকসেপ্ট ইনভাইট দেওয়ার পর হয়ে যাবে, কানেক্ট হয়ে গেছে। তো আবার এই কর্নারে থ্রি টান, ওখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর যে ওখান থেকে কানেক্ট হয়ে যাওয়ার পর, এই যে মনে করেন এইটা, এখানে জেনারেলে ক্লিক করবে, কানেক্ট টু ভয়েস, এবং কানেক্ট হয়ে যাবে, সাথে সাথে কানেক্ট। যারা যারা কানেক্ট করবে সবাই এখানে থাকবে, এবং আপনারা এখান থেকে কথা বলতে পারবেন। পরে আপনারা গেমে ঢুকতে পারবেন ডাইরেক্ট, কোনো সমস্যা নাই, সমস্যা হবে না। এই জন্য এখন কেউ অ্যাক্টিভ নাই, তো আপনাদের দেখা যাচ্ছে না। এভাবে আপনারা ঢুকতে পারবেন, একজনের কথা শুনতে পারবেন, বলতে পারবেন। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং ভিডিও, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।